প্রিয় বন্ধুরা, তোমাদের প্রিয় চ্যানেল চাকরি গণিত চর্চায় তোমাদের সবাইকে স্বাগতম। আমি রঞ্জন দেবনাথ। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, গড়ের দ্বিতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে গড়ের খুব গুরুত্বপূর্ণ কিছু প্রবলেম সলভ করব। প্রথমে কিছু প্রবলেম সলভ করব গড় বের করার উপর, তারপর কিছু প্রবলেম আমরা সলভ করব ফ্রেন্ডস, সেটা হচ্ছে গড় দেওয়া থাকবে, কিছু টার্ম মিসিং থাকবে, সেগুলো কিভাবে বার করা হয় সেই টেকনিকগুলো একদম আলাদা পদ্ধতিতে শিখবো ফ্রেন্ডস। আরেকটি কথা ফ্রেন্ডস, তোমরা যদি আমার গড়ের প্রথম ক্লাসটি দেখে না থাকো ফ্রেন্ডস, তোমরা অবশ্যই দেখে নিও। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিও। তাহলে ফ্রেন্ডস আজকের ক্লাসটি তোমাদের বুঝতে খুব সুবিধা হবে। ওকে ফ্রেন্ডস, আরেকটি কথা ফ্রেন্ডস, তোমাদের মধ্যে অনেকেই অঙ্কে ভয় পাও। তো ফ্রেন্ডস, একটা কথা বলবো, অঙ্কে ভয় পাওয়ার কিছু নেই। অঙ্ক প্রত্যেকেই শিখতে পারে। তোমাদের এমন ভাবার কিছু কারণ নেই যে আমার মধ্যে তেমন হয়তো কোনো কোয়ালিটি নেই। অঙ্ক শেখার জন্য যা যা কোয়ালিটি দরকার সেই কোয়ালিটিগুলো হয়তো আমাদের মধ্যে নেই। তোমাদের মধ্যে অনেকেই তাই ভাবো এবং সেই অঙ্ক থেকে পিছিয়ে আসো। তো ফ্রেন্ডস, আমি তোমাদের বলবো, অঙ্ক শেখার জন্য যা যা কোয়ালিটি দরকার সেগুলো আমাদের প্রত্যেকের মধ্যেই আছে ফ্রেন্ডস। শুধু জাস্ট সেগুলোকে বার করে আনতে হবে। একবার ভয় সরিয়ে একটু আত্মবিশ্বাস নিয়ে, সেলফ কনফিডেন্স নিয়ে ফ্রেন্ডস একবার শুরু করো, প্রত্যেকেই শিখতে পারবে। তো ফ্রেন্ডস, একটাই রিকোয়েস্ট করবো, আর আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো ফ্রেন্ডস। তোমরা অনেক কিছু এই ভিডিও থেকে শিখতে পারবে এবং প্রত্যেকটি টপিক মানে প্রত্যেকটি প্রবলেম তোমরা খুব সহজেই বুঝতে পারবে। আমি চেষ্টা করব আমি আমার বেস্টটা দেওয়ার। তোমরাও ফ্রেন্ডস ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করো। আশা করি ভিডিওটি তোমাদের খুব হেল্পফুল হবে। তো চলো ফ্রেন্ডস, আজকের প্রথম প্রবলেম শুরু করা যাক। তো দেখো, আজকের প্রথম প্রবলেম খুব ইম্পর্টেন্ট একটি প্রবলেম দিয়ে শুরু করছি। দেখো কি বলছি, একটি শ্রেণীকক্ষে 39 জন ছাত্রছাত্রী, গড় নম্বর 113, যেখানে 26 জন ছাত্রের গড় নম্বর 89। আগেরটা ফ্রেন্ডস 39 জন ছাত্রী ছিল ফ্রেন্ডস। 39 জন ছাত্রীর গড় নম্বর 113 আর 26 জন ছাত্রের গড় নম্বর 89। শ্রেণীকক্ষের সমস্ত ছাত্রছাত্রীর গড় নম্বর কত? তো ফ্রেন্ডস দেখো, এখানে কি দেওয়া আছে, 39 জন ছাত্রী আছে, ছাত্রীদের গড় নম্বর কত দেওয়া আছে ফ্রেন্ডস? 113। আর ছাত্র আছে ফ্রেন্ডস 26 জন। 26 জন ছাত্রের গড় নম্বর দেওয়া আছে ফ্রেন্ডস 89। তো ফ্রেন্ডস, এটা যদি নর্মাল প্রসেসে করতে চাই তাহলে আমরা কিভাবে করব? দেখো, 39 দিয়ে 113কে গুণ করতে হবে, 26 দিয়ে 89কে গুণ করতে হবে, তারপর এগুলো যোগ করে 39 আবার 26 যোগ করে যত হয় সেটা দিয়ে ভাগ করতে হবে। তো ফ্রেন্ডস, এভাবে যদি করি ফ্রেন্ডস, এক তো ক্যালকুলেশন জটিল হবে, তারপরে টাইমও প্রচুর লাগবে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমরা এইভাবে করবো না, এটা একটু আলাদাভাবে সলভ করব। দেখো 39 জন ছাত্রী আছে আর ছাত্র আছে 26 জন। তো ফ্রেন্ডস দেখো, প্রথমে এটাকে ছোট করা যায় কিনা, এটাকে রেশিওর মতো বানানোর চেষ্টা করো। রেশিও যেমন আমরা ছোট করতে পারি, এটাকেও ফ্রেন্ডস যদি ছোট করা যায় ফ্রেন্ডস ছোট করো। দেখো এটাকে 13 দিয়ে যদি ছোট করি, 3 13 39, 13 দুগুণে 26, বুঝা গেল ফ্রেন্ডস? এরকম যদি ছোট করা যায় তাহলে ছোট করে নাও। আমরা 13 দিয়ে দুটোকে ছোট করতে পারি, আমরা ফ্রেন্ডস প্রথমে ছোট করে নিলাম। ক্লিয়ার ফ্রেন্ডস? যে কোনো সংখ্যা দিয়ে, 13 দিয়ে, 5 দিয়ে, 12 দিয়ে, যেটা দিয়ে যায়, যদি ছোট করা যায় যত সম্ভব পারো ছোট করে নাও। তাহলে ফ্রেন্ডস 3 জন ছাত্রীর গড় নম্বর 113, 2 জন ছাত্রের গড় নম্বর 89, এটা ধরে আমরা এবার এগোবো। ক্লিয়ার ফ্রেন্ডস? ছোট করে নিলাম। আচ্ছা, এবার ফ্রেন্ডস আমরা কি করব? গতকালকে যারা ভিডিওটা দেখেছো তাদের তো অসুবিধা হওয়ার কথা না, যারা দেখোনি তারা ফ্রেন্ডস অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে নাও, তাহলে ক্লিয়ার হবে ফ্রেন্ডস। আমরা যে কোনো একটা গড় ধরে নিই। গড়, ছাত্রীদের গড় হচ্ছে 113, ছাত্রদের গড় 89, এদের মাঝ বরাবর কোনো একটা ধরে নিই। 89 আর 113 মাঝখানে কত হয়? মনে করো গড় ধরে নিলাম আমরা 100। কত গড় ধরে নিলাম ফ্রেন্ডস? 100। তাহলে বলো দেখি, এটা গড় আমরা 100 ধরলাম, 100 থেকে এটা কত বেশি? তোমরা বলবে 13 বেশি। বেশি মানে ফ্রেন্ডস প্লাস দিয়ে প্রকাশ করলাম, এটা গড়ের থেকে 13 বেশি। তার মানে একজন ছাত্রীর এই গড়ে 13 বেশি হচ্ছে, একজন ছাত্রীর নম্বরেই 13 বেশি হচ্ছে। এবার ছাত্রী আছে কতজন ফ্রেন্ডস? 3 জন। তাহলে 3 জনের কত বেশি হবে? 3 13 39। বুঝা গেল ফ্রেন্ডস? আবার ছাত্রদের গড় হচ্ছে 89, আমরা যে গড় ধরেছিলাম 100 থেকে কত কম বলো দেখি? তোমরা বলবে 11 কম। কম যেহেতু ফ্রেন্ডস তাই মাইনাস দিয়ে প্রকাশ করলাম। একজন ছাত্রেরই নম্বর 11 কম। তাহলে ফ্রেন্ডস একজন ছাত্রেরই যদি 11 কম হয়
তাহলে বলো দেখি ছাত্র আছে কতজন? দুজন। দুজন ছাত্রের নম্বর কত কম হবে? একজনেরই 11 কম, তাহলে দুইজনের ফ্রেন্ডস 11 দুগুণে 22 কম। আশা করি বুঝতে পারছো। তাহলে ছাত্রীদের নম্বর হচ্ছে 39 বেশি হচ্ছে, আর ছাত্রদের নম্বর 22 কম হচ্ছে। তো ফ্রেন্ডস টোটাল কত হচ্ছে বলো দেখি, দুটো মিলে কত হচ্ছে? ছাত্রীদের 39 বেশি, ছাত্রদের 22 কম, তাহলে দুটো মিলে আলটিমেট কি হচ্ছে? দুটো যোগ করব। যদি যোগ করি ফ্রেন্ডস, 39টা বড়, বড় সংখ্যার চিহ্ন প্লাস, এবার দুটো আলাদা চিহ্ন মাইনাস করব। 39 থেকে 22 বিয়োগ করলে 17। বুঝা গেল? বড় সংখ্যার চিহ্ন প্লাস, এবার একটা প্লাস আছে একটা মাইনাস আছে, দুটো আলাদা চিহ্ন ফ্রেন্ডস, তাই বিয়োগ করব। 39 থেকে 22 বিয়োগ করলে 17। বা তুমি এটা এইভাবেও ভাবতে পারো, ছাত্রীদের 39 বেশি, ছাত্রদের 22 কম, তাহলে আলটিমেট কি হচ্ছে? 17 নম্বর বেশি হচ্ছে। বোঝা যাচ্ছে ফ্রেন্ডস? টোটাল কত বেশি? 17। এবার যদি বলি ফ্রেন্ডস গড়ে কত বেশি, এটা হচ্ছে টোটাল 17 নম্বর বেশি। এটাকে যদি গড়ে বার করার চেষ্টা করি ফ্রেন্ডস, গড়ে কত বেশি হবে? তাহলে গড়ে বার করতে গেলে 17কে ভাগ করব। গড় বার করতে গেলে ফ্রেন্ডস ভাগ, টোটাল 17 বেশি। এবার আমি যদি বলি গড়ে কত বেশি হবে, তাহলে তোমরা কি করবে? এটাকে ভাগ করব। কত দিয়ে ভাগ করব দেখো তো? ছাত্রী 3 জন, ছাত্র 2 জন, তাহলে টোটাল 3 আর 2 মিলে কত হবে ফ্রেন্ডস? 5 জন। বোঝা যাচ্ছে ফ্রেন্ডস? ছাত্রী আছে 3 জন, ছাত্র আছে 2 জন, তাহলে টোটাল ছাত্র ছাত্রী 5 জন। এটাকে রেশিও করে কিন্তু ছোট করে নিয়েছি, 39 আর 26 দিয়ে কিন্তু করছি না ফ্রেন্ডস। আশা করি এই জায়গাটা তোমরা ক্লিয়ার করতে পেরেছো। তো ফ্রেন্ডস আমরা কত দিয়ে ভাগ করব? 5 দিয়ে। তাহলে 5 দিয়ে 17কে যদি ভাগ করি, প্লাস দিয়ে নিলাম, 3 5 15, থাকবে 2, দশমিক নিয়ে আসলে 4 5 20, 3.4 বেশি। তাহলে ফ্রেন্ডস গড়ে কত বেশি হচ্ছে? 3.4। আমরা গড় কত ধরেছিলাম বলো দেখি? 100, কিন্তু এক্সাক্ট গড় এটা তো ফ্রেন্ডস আমরা এক্সাক্ট গড় না, এটা আমরা ধরেছি। আমরা গড় কত ধরেছি বলো দেখি? 100। এক্সাক্ট গড় 100 কি না? এক্সাক্ট গড় বা প্রকৃত গড় 100 থেকে এত বেশি। তাহলে ফ্রেন্ডস 100 থেকে এত বেশি মানে 100-র সঙ্গে এটা যোগ করব। তাহলে এক্সাক্ট গড় কত হবে? 100 যোগ 100 থেকে এত বেশি, তার মানে প্লাস 3.4। যোগ করলে কত হবে ফ্রেন্ডস? 103.4। বুঝতে পারছো ফ্রেন্ডস? এক্সাক্ট গড় 100 থেকে এত বেশি, এত বেশি মানে ফ্রেন্ডস 100-র সঙ্গে এটা যোগ করে দেব। যোগ করলে হবে 103.4। এটি অ্যান্সার ফ্রেন্ডস। আশা করি বুঝতে পেরেছো। তো চলো ফ্রেন্ডস 2 নম্বর প্রবলেম দেখো। 2 নম্বরে কি বলছে ফ্রেন্ডস? আরেকটি ইম্পর্টেন্ট প্রবলেম। XYZ তিনটি শ্রেণীকক্ষের ছাত্র সংখ্যা যথাক্রমে 27, 34 এবং 45, এবং গড় নম্বর যথাক্রমে 83, 76 এবং 85। তিনটি শ্রেণীকক্ষের সমস্ত ছাত্রদের গড় নম্বর কত? তো ফ্রেন্ডস খুব ইম্পর্টেন্ট প্রবলেম, প্রত্যেকে বুঝতে পারবে ফ্রেন্ডস। ভিডিওটা শুধু স্কিপ করবে না, পুরোটা দেখো ফ্রেন্ডস। খুব সহজে সলভ করব, প্রত্যেকে বুঝতে পারবে, প্রত্যেকে শিখতে পারবে। দেখো এটা কি বলছে এখানে। তাহলে 3টি ক্লাস আছে, হ্যাঁ, 3টি ক্লাস বা 3টি শ্রেণীকক্ষ, এক্স, ওয়াই আর কি হচ্ছে কি জেড। এদের ছাত্র সংখ্যা হচ্ছে ফ্রেন্ডস 27, ওয়াই কক্ষের ছাত্র সংখ্যা হচ্ছে 34 আর জেড কক্ষের ছাত্র সংখ্যা হচ্ছে 45। এই 27 জন ছাত্রের ফ্রেন্ডস গড় নম্বর হচ্ছে কত দেওয়া আছে? 83। এই 36 জন ছাত্রের গড় নম্বর দেওয়া আছে 76, আর এই ছাত্রদের 45 জন ছাত্রের গড় নম্বর হচ্ছে ভাই 85। তো দেখো ভাই এটা আমরা কি করব? নর্মাল প্রসেসে যদি করতে চাই অনেক বড় বড় গুণ করতে হবে। তো ফ্রেন্ডস আমরা নর্মাল প্রসেসে করব না, একটু আলাদাভাবেই করব, যেমন আগেরটা করেছি। আগের প্রবলেমে যদি কারো কনফিউশন থাকে ফ্রেন্ডস, এই প্রবলেমে শিওর তোমাদের কনফিউশন দূর হয়ে যাবে। দেখো প্রথমে দেখো ছাত্র সংখ্যাকে ছোট করা যাচ্ছে কিনা কোনো সংখ্যা দিয়ে। দেখো ছোট করা যাচ্ছে 9 দিয়ে। 9 দিয়ে 27কে ভাগ করলে 3, 36কে ভাগ করলে 4, 45কে ভাগ করলে 5, 5 নং 45। তো ফ্রেন্ডস আমরা প্রত্যেকটাকে 9 দিয়ে ছোট করলে এখানে 3 নং 27, এখানে 4 নং 36, 5 নং 45। বুঝা গেল? ছোট করে নিলাম। আশা করি এত দূর ক্লিয়ার। তার মানে এক্স শ্রেণীকক্ষের ছাত্র সংখ্যা আমরা ধরবো 3 জন, 27 আর বলবো না কিন্তু।
ওয়াই ক্লাসে বা ওয়াই শ্রেণীকক্ষে ছাত্র সংখ্যা আমরা ধরবো 4 জন, আর জেড ক্লাসে ছাত্র সংখ্যা হচ্ছে ফ্রেন্ডস 5 জন ধরে নিব। ক্লিয়ার? আচ্ছা, এবার ফ্রেন্ডস এই সমস্ত মানে 3টি ক্লাস মিলে সমস্ত ছাত্রদের গড় বার করতে হবে। তো ফ্রেন্ডস যেহেতু গড় বার করতে হবে, মন দিয়ে শুনবে, যখন গড় বার করব আমরা যে কোনো একটা গড় ধরে নিই। কত ধরা যায় বলো দেখি ফ্রেন্ডস? সবচেয়ে ছোট হচ্ছে 76, সবচেয়ে বড় 85। 76 আর 85-র মাঝখানে মনে করো 80 ধরে নিই, যে কোনো ধরা যায়, 80 ধরে নিলাম। মনে করো তুমি 79 ধরতে পারো, 78, 81, 82, যে কোনো ধরো ফ্রেন্ডস, নো প্রবলেম। আমি মনে করো 80 ধরে নিলাম। এবার বলো দেখি ফ্রেন্ডস, গড় ধরেছি 80, এখানে আছে 83। যে গড় ধরলাম, গড়টা আমরা কত ধরলাম বলো দেখি? 80। তাহলে বলো দেখি এটা গড়ের থেকে কত বেশি? তোমরা বলবে 3 বেশি। গড় হচ্ছে 80 আর এখানে আছে 83, তাহলে বলো দেখি ফ্রেন্ডস গড়ের থেকে এটা কত বেশি? তোমরা বলবে 3 বেশি। কত বেশি? 3। 3 বেশি মানে একজন ছাত্রেরই নম্বর 3 বেশি, একজন ছাত্রের নম্বরই 3 বেশি হচ্ছে। এবার ছাত্র আছে কতজন? 3 জন। তাহলে একজনেরই যদি 3 বেশি হয়, তাহলে 3 জন ছাত্রের 3 তিরিকা 9 বেশি হচ্ছে। কত নম্বর বেশি হচ্ছে? 9। এটা বেশি যেহেতু তাই প্লাস দিয়ে প্রকাশ করলাম। আর এটা বলো দেখি গড়ের থেকে কত কম? 4 কম। গড় হচ্ছে 80, কিন্তু এখানে আছে 76, গড়ের থেকে কত কম? তোমরা বলবে 4 কম। 4 কম মানে এটা হচ্ছে একজন ছাত্রেরই নম্বর 4 কম। এবার ফ্রেন্ডস ছাত্র তো একজন নেই, কতজন আছে? 4 জন। তাহলে একজনেরই যদি 4 কম হয়, তাহলে 4 জনের টোটাল কত কম হবে? 4 গুণন 4, তার মানে 4 4-এ 16 কম। ক্লিয়ার ফ্রেন্ডস? একজনেরই 4 কম, তাহলে 4 জনের হবে 4 4-এ 16 কম। আর এইখানে গড় হচ্ছে 80 আর এখানে আছে 85, তাহলে এটা বলো দেখি আমরা যে গড় ধরেছি তার থেকে কত বেশি? তোমরা বলবে 5 বেশি। আমরা যে গড় ধরেছি ফ্রেন্ডস তার থেকে এই গড়টি 5 বেশি। এবার গড় 5 বেশি মানে একজন ছাত্রেরই নম্বর 5 বেশি। আশা করি বুঝতে পারছো, একজন ছাত্রেরই নম্বর যদি 5 বেশি হয়, ছাত্র আছে কতজন? 5 জন। তাহলে 5 জনের টোটাল 5 গুণন 5, 25 নম্বর বেশি হচ্ছে। একজনেরই 5 বেশি, তাহলে 5 জনের 5 5-এ 25 বেশি হচ্ছে। এবার ফ্রেন্ডস এই তিনটি যোগ করব, তাহলে যোগ করলে ফ্রেন্ডস 25-এর সঙ্গে 9 যোগ হবে, এটাও যোগ এটাও যোগ, যোগ মানে বেশি। এখানে 25 বেশি, এখানে 9 বেশি। 25 আর 9 মিলে কত হচ্ছে ফ্রেন্ডস? 34। মন দিয়ে শুনো ফ্রেন্ডস, 25 আর 9 যোগ করলে 34। 34 থেকে কত বিয়োগ করতে হবে? 16। 16 বিয়োগ করলে কত থাকবে? প্লাস 18। এটা বড় না? 25 আর 9 যোগ করলে প্লাস 34, 34 থেকে 16 বাদ দিলে প্লাস 18। তাহলে বলো দেখি ফ্রেন্ডস টোটাল কত বেশি হচ্ছে? 18 বেশি হচ্ছে। বুঝা যাচ্ছে ফ্রেন্ডস? বোঝানোর জন্য একটু বড় হচ্ছে, তোমরা যখন এই জিনিসটা আয়ত্ত করে নিবে ফ্রেন্ডস তখন দেখবে 2-1 লাইনে হয়ে যাচ্ছে ফ্রেন্ডস, এবং খুব সহজেই সলভ করতে পারছো। তাহলে টোটাল বেশি হচ্ছে 18। আমি যদি বলি গড়ে কত বেশি? গড়ে কত বেশি? গড়ে কত বেশি? তাহলে এই টোটালটাকে ভাগ করতে হবে। গড় যখনই বানাতে চাবো ভাগ করব। টোটাল বেশি 8, তাহলে গড়ে বেশি হবে ফ্রেন্ডস। টোটাল ছাত্র আছে কতজন? 3 আর 4-এ 7, 7 আর 5-এ 12 জন। 3টি ক্লাসের টোটাল ছাত্র সংখ্যা 12। তাহলে গড় বার করতে গেলে ফ্রেন্ডস এটাকে 12 দিয়ে ভাগ করব। তাহলে 12 দিয়ে ভাগ করলে 3 6 18, 6 দুগুণে 12। 2 দিয়ে 3-কে ভাগ করলে কত হবে? 1.5, তার মানে প্লাস 1.5। বুঝা গেল? 2 দিয়ে 3-কে ভাগ করতে পারো বা এমনিও ভাগ করতে, এমনিও বুঝতে পারো 3-এর অর্ধেক 1.5 হবে। তার মানে আমরা যে গড় ধরেছিলাম ফ্রেন্ডস, এক্সাক্ট গড় তার থেকে 1.5 বেশি হবে, প্লাস 1.5। এটা কিন্তু প্লাস, তার মানে এক্সাক্ট গড় ফ্রেন্ডস এই 80 থেকে বেশি হবে। 80 থেকে বেশি হবে, বেশি মানে প্লাস। কত বেশি হবে বলো দেখি? 1.5। তাহলে যোগ করলে কত হবে ফ্রেন্ডস? 81.5। এক্সাক্ট গড় এই 80 থেকে কত বেশি হবে? 1.5। তাহলে 1.5 মানে 80-র সঙ্গে 1.5 যোগ করব, যোগ করলে কত হবে? 81.5। এটাই অ্যান্সার ফ্রেন্ডস। আশা করি ক্লিয়ার। তো চলে ফ্রেন্ডস এবার আরেকটি টাইপে যাওয়ার আগে কিছুটা কনসেপ্ট ক্লিয়ার করে নিই। এবার গড় দেওয়া থাকবে, কোনো টার্ম মিসিং থাকবে, এটা কিভাবে করব তার আগে একটু কনসেপ্টটা ক্লিয়ার করি, তারপর প্রবলেমে যাচ্ছি। মনে করো ফ্রেন্ডস
কনসেপ্ট এরকম, মনে করো তিনটি সংখ্যার মধ্যে দুটো সংখ্যা দেওয়া আছে, 15, দ্বিতীয় সংখ্যা 18, তৃতীয় সংখ্যা জানা নেই ফ্রেন্ডস, এটা বার করব। আবার এই তিনটি সংখ্যার গড় হবে ফ্রেন্ডস, গড় দেওয়া আছে 20। এবার দেখো ফ্রেন্ডস, এতক্ষণ আমরা গড় বার করেছিলাম, মন দিয়ে শুনবে। এবার গড় দেওয়া আছে, আগের টাইপটার সাথে এটার একটু ডিফারেন্স বোঝার চেষ্টা করো। তিনটি সংখ্যা আছে, একটি 15, একটি 18, আর একটি সংখ্যা ফ্রেন্ডস জানা নেই। আবার দেওয়া আছে এই তিনটি সংখ্যার গড় 20। তাহলে ফ্রেন্ডস এই সংখ্যাটি কত হবে? তাই কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। এই টাইপের আমি দুটো এক্সাম্পল দিচ্ছি, আশা করি কনসেপ্ট ক্লিয়ার হবে। তারপর আমি এই টাইপের উপর কিছু প্রবলেম সলভ করব। তাহলে বলো দেখি, গড় দেওয়া আছে কিন্তু এটা এক্সাক্ট গড়, এটা কিন্তু ধরেনি ফ্রেন্ডস, এটা কিন্তু প্রশ্নেই দেওয়া আছে এক্সাক্ট গড় 20। তাহলে বলো দেখি এটা গড়ের থেকে কত কম? 5 কম। গড় হচ্ছে 20 আর এখানে আছে 15, তাহলে বলো দেখি এটা 20 থেকে কত কম? 5 কম। এটা বলো দেখি 20 থেকে কত কম? তোমরা বলবে 2 কম, তাই না ফ্রেন্ডস? গড় আছে 20, গড় দেওয়া আছে 20, কিন্তু এখানে সংখ্যাটা হচ্ছে 18, তাহলে ফ্রেন্ডস এটা গড়ের থেকে কত কম? 2 কম। তাহলে ফ্রেন্ডস প্রথম সংখ্যাটা হচ্ছে 5 কম, এই সংখ্যাটা 2 কম। বুঝা যাচ্ছে ফ্রেন্ডস? তাহলে ফ্রেন্ডস টোটাল কত কম হচ্ছে বলো দেখি? 5 আর 2 মিলে 7 কম। এখানে 5 কম, এখানে 2 কম, তাহলে এখানে টোটাল কত কম হচ্ছে বলে দেখি? 7 কম। বুঝা যাচ্ছে ফ্রেন্ডস? গড়ের থেকে প্রথম সংখ্যাটি 5 কম, দ্বিতীয় সংখ্যাটি 2 কম, তাহলে এখানে 5 কম হচ্ছে, এখানে 2 কম, তার মানে টোটাল 7 কম হচ্ছে। তাহলে ফ্রেন্ডস মিলানোর জন্য এটাকে 7 বেশি হতে হবে। বুঝা যাচ্ছে ফ্রেন্ডস? এখানে যত কম হবে এখানে তত বেশি হতে হবে, তাহলে দুটো মিলে সমান হতে হবে। এখানে 7 কম, এখানে 7 বেশি, দুটো ক্যান্সেল হবে। এখানে যদি 7 বেশি হতো তাহলে আমরা এখানে কি করতাম? 7 কম করে দিতাম, মানে -7 করতাম। বুঝা যাচ্ছে ফ্রেন্ডস? এখানে 5 কম, এখানে 2 কম। আরেকটি এক্সাম্পল দিব ফ্রেন্ডস, আরো ক্লিয়ার হবে। তাহলে টোটাল 7 কম হচ্ছে, তার মানে যেই সংখ্যাটি জানা নেই এদিকে যেহেতু 7 কম হচ্ছে, এটাকে 7 বেশি হতে হবে। এটা কত বেশি হবে বলো দেখি? যেই সংখ্যাটি জানা নেই ফ্রেন্ডস, আমরা যেই সংখ্যাটা বার করব সেটা হচ্ছে গড়ের থেকে 7 বেশি। কার থেকে 7 বেশি? গড়ের থেকে 7 বেশি, তার মানে 20 যোগ 7, তার মানে এই সংখ্যাটা কত হয়ে যাবে? 27। বুঝা যাচ্ছে ফ্রেন্ডস? এদিকে 7 কম, এটা 7 বেশি হবে। কার থেকে 7 বেশি হবে? গড়ের থেকে 7 বেশি, তাহলে 20 সঙ্গে 7 যোগ করলে 27, তার মানে অ্যান্সার কত? তৃতীয় সংখ্যাটা 27। তো ফ্রেন্ডস আরেকটু কনফিউশন হচ্ছে আশা করি অনেকের, আমি বুঝতে পারছি। চলো আরেকটি এক্সাম্পল নিচ্ছি। মনে করো তিনটি সংখ্যা 82, একটি সংখ্যা 78, আরেকটি সংখ্যা জানা নেই ফ্রেন্ডস। এই তিনটি সংখ্যার গড় দেওয়া আছে মনে করো 76। এই সংখ্যাটা আমাদের বার করতে হবে। গড় দেওয়া আছে তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি 82, দ্বিতীয় সংখ্যা 78, তৃতীয় সংখ্যা জানা নেই, তিনটি সংখ্যার গড় হচ্ছে 76। এবার প্রশ্ন হচ্ছে এই সংখ্যাটি কত হবে? এই সংখ্যাটা আমরা বার করব। তাহলে বলো দেখি ফ্রেন্ডস, এটা গড়ের থেকে কত বেশি? গড় হচ্ছে 76 আর এখানে আছে 82, তাহলে নিশ্চয়ই এটা গড়ের থেকে বেশি। কত বেশি বলো দেখি? 6 বেশি। গড় হচ্ছে 76, এখানে আছে 78, তাহলে বলো দেখি এটা গড়ের থেকে কত বেশি? তোমরা বলবে 2 বেশি। বোঝা যাচ্ছে? এইটা গড়ের থেকে 6 বেশি, এইটা 2 বেশি, তাহলে ফ্রেন্ডস টোটাল কত বেশি হচ্ছে? 8 বেশি হচ্ছে। এখানে ফ্রেন্ডস 6 বেশি হচ্ছে, এখানে 2 বেশি হচ্ছে, তাহলে টোটাল কত বেশি হচ্ছে? 8 বেশি হচ্ছে। তাহলে ফ্রেন্ডস এখানে যদি 8 বেশি হয় তাহলে এই সংখ্যাটাকে অবশ্যই 8 কম হতে হবে। এটা যত বেশি হবে, যে সংখ্যাটা বার করব সেটাকে তত কম হতে হবে। বোঝা গেল? দুটো মিলে মানে 0 হতে হবে। এদিকে 8 বেশি হচ্ছে, এদিকে 8 কম হতে হবে। আগেরটাই যেমন এখানে 7 কম হচ্ছে, তো যে সংখ্যাটা বার করব সেটা 7 বেশি হবে। এখানেও সেম, এখানে 8 বেশি হয়ে যাচ্ছে, তাহলে মিলানোর জন্য এটাকে 8 কম হতে হবে। এখানে যত বেশি হবে এখানে তত কম হতে হবে। আবার যদি ফ্রেন্ডস এখানে কম হয়ে যায় তাহলে এটাকে বেশি করতে হবে। বোঝা যাচ্ছে? এদিকে 8 বেশি, এটাকে 8 কমাতে হবে। এটা কত বেশি হচ্ছে? 8 বেশি, তাহলে এটাকে কত কমাতে হবে? 8 কমাতে হবে। তার মানে ফ্রেন্ডস এটা গড়ের থেকে 8 কম। কার থেকে 8 কম ফ্রেন্ডস? গড়ের থেকে 8 কম। তাহলে এই সংখ্যাটা হবে, গড় হচ্ছে 76, তার থেকে 8 কম, তার মানে কত হচ্ছে বলো দেখি? 68। বোঝা গেল? এই তৃতীয় সংখ্যাটা কত হয়ে যাচ্ছে? 68।
আশা করি ক্লিয়ার হচ্ছে ফ্রেন্ডস। চলো আরো কিছু প্রবলেম সলভ করি, আরো কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখো 3 নম্বরে কি বলছে, মানে টাইপ 2 এর প্রথম প্রবলেম আর ওভারঅল 3 নম্বর প্রবলেম। 9টি সংখ্যার গড় 87, যদি প্রথম 5টি সংখ্যার গড় 79 এবং পরের 3টির গড় 92 হয়, তবে নবম সংখ্যাটি কত? খুব সিম্পল ফ্রেন্ডস, খুব সহজ পদ্ধতিতে সলভ করব। তোমরা ভিডিওটা ছেড়ে যাবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, প্রত্যেকে বুঝতে পারবে ফ্রেন্ডস। দেখো কি বলছে, টোটাল সংখ্যা কয়টি আছে ফ্রেন্ডস? 9টি। আচ্ছা আমি এইভাবে দেখিয়ে দিই, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9। এই 9টি সংখ্যার গড় দেওয়া আছে কিন্তু ফ্রেন্ডস, মন দিয়ে শুনবে, এখানে কিন্তু গড় দেওয়া আছে। গড় কত দেওয়া আছে বলো দেখি? গড় দেওয়া আছে 9টি সংখ্যার গড় 87। গড় কত দেওয়া আছে? 87। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই 5টি সংখ্যার গড় হচ্ছে, এই 5টি সংখ্যার গড় কত দেওয়া আছে? 79। 9টি সংখ্যার গড় 87, প্রথম 5টির গড় হচ্ছে 79। আর কি বলছে ফ্রেন্ডস? পরের 3টির গড়, এই পরের 3টি সংখ্যার গড়, এই 3টি সংখ্যার গড় দেওয়া আছে। এই 3টি সংখ্যার গড় কত? 92। তাহলে ফ্রেন্ডস এই নবম সংখ্যাটি কত? তো ফ্রেন্ডস নরমালি আমরা যেভাবে করি, 5কে 79 দিয়ে গুণ করব, এটাকে 3 দিয়ে গুণ করব, এটাকে 9 দিয়ে গুণ করব, তারপর এটার থেকে এটা মাইনাস, এই নর্মাল প্রসেসে করবো না, ক্যালকুলেশন বড় হবে এবং সময় বেশি লাগবে। এই টেকনিকটা দেখে নাও। প্রথম একটু তোমার আনকমফোর্টেবল হতে পারে, কিন্তু বলছি ফ্রেন্ডস ভিডিওটা শুধু স্কিপ করবে না, তোমাদের কনসেপ্ট ফ্রেন্ডস পুরো ক্লিয়ার করবো ফ্রেন্ডস, প্রত্যেকে বুঝবে ফ্রেন্ডস। আচ্ছা এখানে কয়টি সংখ্যা আছে? 5টি। এখানে কয়টি সংখ্যা আছে? 3টি। 5 3 8, আর এখানে একটি 9টি। এখানে নবম সংখ্যা, নবম সংখ্যাটি আমাদের জানা নেই, সেটা বার করতে হবে। আচ্ছা ফ্রেন্ডস গড় কিন্তু দেওয়া আছে ফ্রেন্ডস, এখানে গড় ধরার প্রয়োজন নেই। যখন আমরা গড় বার করি ফ্রেন্ডস, সেক্ষেত্রে আমরা গড় ধরে নিই, এটা কিন্তু আলাদা টাইপ ফ্রেন্ডস। এবার গড় দেওয়া আছে, গড় দেওয়া আছে 87, আর এখানে আছে কত? 79। তাহলে বলো দেখি ফ্রেন্ডস এটা গড়ের থেকে কত কম? 8 কম। 87 থেকে 79 বিয়োগ করলে 8 কম হচ্ছে, বোঝা গেল? গড়ের থেকে কত কম? 8 কম। গড়ের থেকে 8 কম মানে একটা সংখ্যাই 8 কম, বোঝা যাচ্ছে? গড়ের থেকে 8 কম। 8 কোথা থেকে আসছে বুঝতে পারছো? 87 থেকে 79 মাইনাস করলে 8। তাহলে গড়ে যদি 8 কম হয়, তার মানে একটা সংখ্যাই 8 কম। এবার সংখ্যা তো একটি নয়, কয়টি আছে? 5টি। তাহলে একটাই যদি 8 করে কম হয়, তাহলে 5টা সংখ্যার জন্য কত কম হবে? গুণন 5, 5 8 40 কম হবে। মন দিয়ে শোনো, আরেকবার রিপিট করছি, একটা সংখ্যাই 8 করে কম। একটাই যদি 8 কম হয়, দুটো 16, তিনটের জন্য 24, চারটের জন্য 32, 5টার জন্য 5 8 40 কম হবে। আর এটা দেখো তো ফ্রেন্ডস, গড় হচ্ছে 87 আর এখানে আছে 92। তাহলে এটা গড়ের থেকে কত বেশি? 5 বেশি। গড় 87 কিন্তু এখানে আছে 92, তাহলে তোমরা বলবে এটা গড়ের থেকে 5 বেশি। তাহলে গড়ের থেকে 5 বেশি মানে একটা সংখ্যাই 5 করে বেশি হচ্ছে, বোঝা যাচ্ছে? একটাই যদি 5 করে বেশি হয় ফ্রেন্ডস, সংখ্যা কয়টি আছে? 3টি। একটার জন্যই 5 বেশি, দুইটার জন্য 10 বেশি, তিনটার জন্য 15 বেশি হবে। কি করলে পাওয়া যাবে? 3 দিয়ে গুণ করলেই পাওয়া যাবে, বোঝা গেল? এখানে একটার জন্য 8 কম হচ্ছে, তাহলে 5টার জন্য 40 কম, 5 8 40 কম। এখানে একটাই 5 বেশি, তাহলে 3টার জন্য 3 5 15 বেশি। তাহলে ফ্রেন্ডস এখানে 40 বেশি হচ্ছে, এখানে 15 কম হচ্ছে, সরি এখানে 40 কম আর এখানে 15 বেশি। তাহলে দুটো মিলে কি হবে বলো দেখি? বড় সংখ্যার চিহ্ন মাইনাস, কম যেহেতু মাইনাস দিয়ে প্রকাশ করছি, বেশিতেই প্লাস দিয়ে প্রকাশ করছি। বড় সংখ্যার চিহ্ন মাইনাস, 40 থেকে 15 বিয়োগ করলে 25। তাহলে ফ্রেন্ডস এখানে কত কম হচ্ছে বলো দেখি? 25 কম হচ্ছে, তাই না? 25 কম হচ্ছে, বুঝা গেল? তাহলে এই দুটো মিলে কত কম হচ্ছে বলো দেখি? 25 কম হচ্ছে। তাহলে ফ্রেন্ডস এখানে যদি 25 কম হয়, সিমেট্রি সমতা বজায় রাখার জন্য এই নবম সংখ্যাটাকে 25 বেশি হতে হবে। দেখো বুঝতে পারছো কিনা আমার ভাষা? এখানে কত কম হচ্ছে? 25 কম হচ্ছে। যেহেতু এখানে 25 কম হচ্ছে, একটু আগে কনসেপ্টটাই বলছিলাম তোমরা, এখানে যত কম হবে, এখানে কম কত হচ্ছে? 25,
তাহলে এই নবম সংখ্যাটাকে 25 বেশি হতে হবে। তাহলে এই দুটো, এই 25 কমটা এটা দিয়ে মেকআপ হয়ে যাবে। এদিকে যত কম হবে এদিকে তত বেশি হতে হবে। তাহলে এই নবম সংখ্যাটা কত বেশি হবে বলো দেখি? 25 বেশি হবে। বোঝা যাচ্ছে? এই সংখ্যাটা কত বেশি হবে? 25 বেশি হবে। কার থেকে 25 বেশি ফ্রেন্ডস? গড়ের থেকে 25 বেশি। বোঝা গেল? নবম সংখ্যাটা গড় হচ্ছে 87, তার থেকে 25 বেশি। তাহলে 87-র সঙ্গে 25 যোগ করলে কত হচ্ছে? 7 5 12, 2 থাকবে 1, 8 2 10, 112। বোঝা গেল? তার মানে আমাদের অ্যান্সার কত হয়ে যাচ্ছে? 112। আরেকবার রিপিট করছি, এইটা একটা সংখ্যা 8 করে কম, তাহলে 5টার সংখ্যার জন্য 40 কম। এখানে একটা সংখ্যাই 5 বেশি, তাহলে 3টার জন্য 15 বেশি। এদিকে 40 কম, এদিকে 15 বেশি, তাহলে আলটিমেট 25 কম হচ্ছে। তাহলে এদিকে 25 কম হলে ফ্রেন্ডস নবম সংখ্যাটাকে 25 বেশি হতে হবে। কার থেকে 25 বেশি হবে? গড়ের থেকে 25 বেশি। গড় হচ্ছে 87, তার থেকে 25 বেশি। তাহলে 87-র সঙ্গে 25 যোগ করলে 112। তার মানে ফ্রেন্ডস নবম সংখ্যাটি হচ্ছে 112। এটি অ্যান্সার। চলো ফ্রেন্ডস আরেকটি প্রবলেম সলভ করি। তো দেখো ফ্রেন্ডস, টাইপ 2 এর 2 নম্বর আর ওভারঅল 4 নম্বর প্রবলেম কি বলছে দেখো। 60টি সংখ্যার গড় 34, প্রথম 3টি সংখ্যার গড় 28 এবং পরের 2টি সংখ্যার গড় 47, শেষ 2টি সংখ্যার গড় কত? তো ফ্রেন্ডস স্কিপ করবেন, এটাও দেখো একদম পুরো কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখো টোটাল সংখ্যা কয়টি আছে? 60টি। 1 2 3 4 5 6, কত হলো? 1 2 3 4 5 6 7। 60টি সংখ্যার গড় দেওয়া আছে, কত দেওয়া আছে বলো দেখি ফ্রেন্ডস? 34। গড় কিন্তু ফ্রেন্ডস দেওয়া আছে, ধরার প্রয়োজন নেই। তার মধ্যে প্রথম 3টি 1 2 3, এই প্রথম 3টি সংখ্যার গড় দেওয়া আছে কত বলো দেখি? প্রথম 3টির গড় দেওয়া আছে ফ্রেন্ডস 28। আর পরের 2টির গড় কত? পরের 2টির গড় হচ্ছে ফ্রেন্ডস, পরের 2টির গড় হচ্ছে 47। চলো তাহলে এখানে কয়টি সংখ্যা আছে? 3টি। এখানে কয়টি? 2টি। আর লাস্টে কয়টি আছে? 2টি। এটা জানি না, এদের গড় আমরা, এখানে 2টি সংখ্যা আছে, এদের গড় আমরা বার করব। প্রথম 3টির গড় 28, পরের 2টির গড় 47, পরের 2টির গড় জানা নেই, এটা আমরা বার করব। আর টোটাল 60টি সংখ্যার গড় হচ্ছে ফ্রেন্ডস 34, মানে 34। এবার একটা জিনিস আমায় বলো ফ্রেন্ডস, এটা তো গড় ধরার প্রয়োজন নেই, একদম ধরবো না, গড় দেওয়া আছে ফ্রেন্ডস 34। তাহলে বলো দেখি ফ্রেন্ডস, গড় হচ্ছে 34 কিন্তু এখানে আছে 28, তাহলে বলো ফ্রেন্ডস গড়ের থেকে কত কম? 6 কম। খুব সিম্পল ফ্রেন্ডস, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি অবশ্যই একটু লাইক করবে, ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবে। আর তোমাদের মধ্যে যদি কেউ ফ্রেন্ডস নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আচ্ছা, তাহলে ফ্রেন্ডস এটা গড়ের থেকে কত কম? 6 কম। তাহলে গড়ের থেকে 6 কম মানে গড়ে 6 কম। গড়ে 6 কম মানে ফ্রেন্ডস একটি সংখ্যাই 6 করে কম হচ্ছে। একটা সংখ্যাই যদি 6 করে কম হয়, 2টি সংখ্যা 12 করে কম হবে। একটাই 6 কম, তাহলে 2টা 12 কম, 3টার জন্য 3 6 18 কম। বুঝতে পারছো ফ্রেন্ডস? একটাই 6 কম, 2টা 12 আর 3টার জন্য 3 6 18 কম হবে। বোঝা যাচ্ছে? একটা সংখ্যার জন্যই 6 করে কম হয়, 2টা সংখ্যার জন্য 12 কম হবে, 3টার জন্য 18 কম। আর এখানে বলো দেখি গড়ের থেকে এটা কত বেশি? 13 বেশি। 34 আর এখানে 47, 34 থেকে 47 কত বেশি? 13 বেশি। তো ফ্রেন্ডস একটা সংখ্যাই বেশি হচ্ছে 13 করে। তো ফ্রেন্ডস একটাই যদি 13 বেশি হয়, তাহলে 2টার জন্য কত বেশি হবে? 13 দুগুণে 26 বেশি হবে। একটা সংখ্যাই 13 করে বেশি, তাহলে 2টা সংখ্যার জন্য 13 দুগুণে 26 বেশি। তাহলে ফ্রেন্ডস ওভারঅল কত হচ্ছে? এদিকে 18 কম, এদিকে 26 বেশি। এদিকে 18 কম হচ্ছে, এদিকে 26 বেশি। তাহলে ওভারঅল কত হবে? বড় সংখ্যার চিহ্ন প্লাস, আর এখানে 26 থেকে 18 মাইনাস করে দাও, তাহলে কত হয়? 8। বা এমনিও বুঝতে পারো, এদিকে 18 কম, এদিকে 26 বেশি। 26 থেকে 18 বাদ দিলে 8 বেশি হবে। বা তুমি এভাবে ভাবতে পারো, বড় সংখ্যার চিহ্ন প্লাস, এটা মাইনাস না কিন্তু, হ্যাঁ, বড় সংখ্যার চিহ্ন প্লাস, 26 থেকে 18 মাইনাস করলে ফ্রেন্ডস 8 বেশি হবে। এদিকে টোটাল কত বেশি হচ্ছে? 8। তাহলে ফ্রেন্ডস সমতা বজায় রাখার জন্য এই দুটি সংখ্যার ক্ষেত্রে এদিকে 8 বেশি হচ্ছে, তাহলে ফ্রেন্ডস এদিকে 8 কি হতে হবে বলো দেখি? কম হতে হবে। টোটাল 8 কম। দেখো ফ্রেন্ডস এদিকে যত বেশি হবে এদিকে তত কি হতে হবে? কম হতে হবে। এদিকে 8 বেশি হচ্ছে,
তাহলে সমতা বজায় রাখার জন্য এই 8 বেশি হচ্ছে, এটাকে মেকআপ কিভাবে হবে, এদিকে 8 কম করে দাও, এদিকে 8 বেশি হচ্ছে, এদিকে 8 কম করে দাও। তাহলে টোটাল কত কম হচ্ছে 8। আমি যদি বলি এখানে দুটি সংখ্যা আছে, গড়ে বার করতে হবে, গড়ে কত কম, টোটাল কম হচ্ছে কত 8। তাহলে বলো দেখি গড়ে কত কম, এই দুইটি সংখ্যার জন্য ফ্রেন্ডস, কিন্তু দুইটি সংখ্যার জন্য 8 কম হচ্ছে। এবার গড়ে যদি বার করতে যাই 8কে ভাগ করব, কত দিয়ে ভাগ করব, সবগুলো সংখ্যা দিয়ে না, কিন্তু 7 দিয়ে না, এই দুইটি সংখ্যার জন্য করছি, তার মানে 2 দিয়ে ভাগ করব, দুইটি সংখ্যার জন্য 8 কম। তাহলে গড়ে কত কম, 8কে 2 দিয়ে ভাগ করলেই পাওয়া যাবে। বোঝা যাচ্ছে ফ্রেন্ডস? তাহলে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে গড়ে 4 কম হবে। টোটাল কম 8, দুইটি সংখ্যার জন্য 8 কম, তাহলে গড়ে কম হবে 4 দুগুণে 8, 4 কম হবে। বোঝা গেল ফ্রেন্ডস? গড়ে কত কম হবে, 4 কম হবে। তাহলে ফ্রেন্ডস এই দুইটি সংখ্যার গড় কত হবে, এই গড়ের থেকে 34 থেকে কত কম হচ্ছে, 4 কম, মানে -4। বোঝা গেল? যে গড় দেওয়া আছে তার থেকে 4 কম, গড় দেওয়া আছে 34, তার থেকে 4 কম, 34 থেকে 4 মাইনাস করলে ফ্রেন্ডস 30। তাহলে ফ্রেন্ডস এই দুইটি সংখ্যার গড় কত হয়ে যাবে, 30। আরেকবার রিপিট করছি ফ্রেন্ডস, এদিকে দেখো গড়ের থেকে কত কম, 6 কম, তাহলে একটা সংখ্যার জন্যই 6 কম, তিনটা সংখ্যার জন্য 18 কম। এখানে একটা সংখ্যার জন্যই 13 বেশি, দুইটা সংখ্যার জন্য 26 বেশি। এখানে 26 বেশি হচ্ছে, এখানে 18 কম হচ্ছে, তাহলে আলটিমেট 8 বেশি হচ্ছে। এবার এদিকে 8 বেশি হলে এদিকে 8 কম হবে, দুইটা সংখ্যার জন্য 8 কম, তাহলে গড়ে কম হচ্ছে 4। গড়ে 4 কম মানে ফ্রেন্ডস যে গড় দেওয়া আছে তার থেকে 4 কম হবে, তার মানে অ্যান্সার কত হবে, 30। বুঝা গেল ফ্রেন্ডস? তো ফ্রেন্ডস আজকে এখানেই শেষ করব। তাহলে নেক্সট ভিডিও গড়ের তৃতীয় ক্লাস তোমরা কেউ মিস করবে না। সেই ভিডিওতেও খুব গুরুত্বপূর্ণ কিছু প্রবলেম, আরো অনেক প্রবলেম বাকি আছে, সেই প্রবলেমগুলো তৃতীয় ভিডিওতে আমি আলোচনা করব। তো ফ্রেন্ডস আজকে এখানেই শেষ করছি।